পটলের দোরমা খেতে কার না ভালো লাগে। তাই বন্ধুরা, আজকে আপনাদের কাছে বংলাইভ ওয়েবসের স্পেশাল রেসিপি পটলের দোরমা চিংড়ি মাছের পুরভরা। পটলের দোরমা বানানোর জন্য যে পটলগুলো লাগবে সেগুলোর সাইজ খুব সুন্দর হলে ভালো হয়। ভালো ভালো বড় বড় মোটা মোটা সবুজ সবুজ পটল আমি 10টা নিয়েছি। আমি এবারে পটলগুলোকে ভালো করে জলের মধ্যে কচলে কচলে ধুয়ে নিচ্ছি। ধোয়ার পরে আমি ভালো করে পটলের গাগুলোকে পরিষ্কার করে এটাকে আমি শুকনো করে নেব। শুকনো করে নেবার পরে আমি পটলটা প্রসেস করতে শুরু করে দেব। এই নিন, দেখুন আমি একটা পটল ধরে নিয়েছি এবং এটাকে একটা ছুরি দিয়ে এর ওপরে যে আঁশগুলো রয়েছে সেই আঁশগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বঁটিতেও করতে পারেন, কিন্তু আমার কাছে এটা মনে হয় যে ছুরিতে করলে আমার সুবিধে হয়। দিয়ে চেঁচে পরিষ্কার করে নেবার পরে একটা পটল আমি নিয়ে একটা বঁটি নিয়েছি। পটলের দুটো পয়েন্ট আছে, একটা একটু মোটা, একটা একটু সরু। মোটা দিকটা একটু এদিকে রেখে যেভাবে আমি ধরেছি দেখুন, আমি এটা কেটে নিচ্ছি। পটলটা একটু বেশি করে নিয়ে কেটে নিতে হবে। বঁটিতে আমার এই কাজটা করা সুবিধার মনে হয় বলে আমি বঁটি ইউজ করে এটা করছি। এইভাবে প্রত্যেকটা পটল আমি প্রসেস করে রেখে দেব। এর প্রত্যেকটার এগুলো কিন্তু রেখে দেবেন, ফেলবেন না। এইবার দেখুন, আমি একটা পটল নিয়েছি হাতে, একটা চামচ নিয়েছি। চামচটাকে আমি উল্টো দিকে পিছনের দিক করে ঘুরিয়ে নিয়েছি। তারপর পটলের ভেতরে খুব আলতো হাতে চামচটাকে আমি ঢুকিয়ে নিচ্ছি। এর ভিতরে যে বীজ শাঁস যা কিছু রয়েছে সেগুলো আমি কুড়ে কুড়ে বার করে নিয়ে চলে আসব। এইটা করার সময় খুবই কেয়ারফুল থাকবেন যাতে পটলের গাটা কোনোভাবেই পাংচার না হয়ে যায়, অথচ কোনোভাবেই খুব মোটা গা না থেকে থাকে। ভেতরের জিনিসগুলো সবই বাইরে আমাদের আনতে হবে। এটা ভেতরে থাকলে টেস্টটা একেবারেই ভালো হবে না। হোলটা ভালো করে তৈরিও যেমন করতে হবে, সেরকম কেয়ারফুল থাকতে হবে যাতে কোনোভাবেই পটলের গায়ে কোনো রকম ছিদ্র বা যা কিছু না হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে একটা যেমন করে নিয়েছি, হোলগুলো আমি দেখাচ্ছি কীরকম হোল হবে। এবারে সব কটা আমি করে নিয়েছি এবং দেখুন কত পরিমাণে এই আঁশ শাঁস পটলের ভিতরে যা কিছু সেগুলো জমা হয়েছে এবং হোলটা কি সুন্দর হয়েছে। হোল যত সুন্দর হবে পটলের দোরমার পুরগুলো তত বেশি ভরা যাবে এবং জিনিসটা খুব সুন্দর খেতে লাগবে। এইবার আমরা পটলগুলোর ভিতর থেকে যে বীজ শাঁস এগুলো বেরিয়েছে সেগুলোকে আমরা মিক্সিতে বেটে নেব। অনেকটা আছে বলে আমরা মিক্সিতে এটা 2 রাউন্ডে বেটে নিচ্ছি। বাটার সঙ্গে প্রত্যেকটা রাউন্ডে এখানে দেখুন আমি 5টা কাঁচা লঙ্কা যোগ করছি এবং দিয়ে দেবো খুব অল্প পরিমাণে জল। আমাদের প্রথম রাউন্ডের পেস্টটা তৈরি হয়ে গেছে। এরকম করে আমরা দ্বিতীয় রাউন্ডেও পেস্টটা তৈরি করে নিয়ে একসাথে জমা করে নেব। এবারে হচ্ছে পুরটা আমি রেডি করে নেব। সেজন্য চিংড়ি মাছগুলো আগেই দেখেছেন, এই যে এই চিংড়ি মাছ চিংড়ি মাছটা আমরা পরিষ্কার করে নেব। আগে একটা চিংড়ি একদম পুরো পরিষ্কার করে নেব, খোলা টোলা ছাড়িয়ে। এগুলো রেখে দেবো, এগুলো মেওরা ভালো খায়। এইবারে দেখুন মাথাটা কেটে দিচ্ছি। এগুলো সব কেটে, এগুলো আবার ওরা খায় না, মাথার খোলাটা ছাড়িয়ে দিচ্ছি। পটলের দোরমায় অনেকে চিংড়ি মাছ বেটে দেন, আপনারা ইচ্ছা হলে বেটেও দিতে পারেন, কিন্তু আমাদের মুখে চিংড়ি মাছটা পড়লে বেশি ভালো লাগে। এত বড় বড় পরে ভালো লাগানোর দরকার নেই, সেজন্য আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে দিচ্ছি। টুকরো টুকরো ছোট ছোট চিংড়ি মাছ মুখে পড়লে খুব ভালো লাগে। আপনারা ইচ্ছা হলে বেটেও দিতে পারেন। এই দেখুন এতগুলো টুকরো আমি করে নিয়েছি। এবার আমরা পটলটাকে ভেজে নেব। পটলটাকে ভাজার জন্য পটলের ওপরে আমি অল্প করে নুন ছড়িয়ে দিচ্ছি, সামান্য হলুদ আমি ছড়িয়ে দিয়ে এগুলোকে হালকা করে ভেজে নেব। এবং তার সঙ্গে এই যে এগুলো রয়েছে এগুলোও কিন্তু আমরা অল্প করে ভেজে নেব। কাঁচা বা র কোনো জিনিসটাই ইউজ করব না। একটা কড়া গরম করে তাতে সরষের তেল দিয়ে দিলাম।
বেশি ভাজবেন না। পটলটা আমাদের ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি এটাকে তুলে রেখে দেবো। এইটা একদম দিয়েই 1-2 মিনিটের মধ্যে তুলে নেবেন। আমাদের ছাড়ানো হয়ে গেছে। এটাতে আমি নুন হলুদ একটু নিয়ে মাখিয়ে নিয়েছি। এই পটলের তেলটাতে যদিও কালো হয়ে গেছে, কিন্তু দেখতে কালো হলেও এটা খেতে ভালো। এইটাই আমি ইউজ করে নিচ্ছি। এখানেই আমি চিংড়িগুলো ভেজে নিই। এটা হচ্ছে পুর প্রিপারেশন চলছে। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা তুলে রেখে করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি 2খানা আলু সেদ্ধ করে নিয়েছি। গোটা এইভাবে প্রেসারে আলু সেদ্ধ করে নিয়েছি। আলু কেটে সেদ্ধ করবেন না, আলু কেটে সেদ্ধ করলে আলুর টেস্টটা একটু কমে যায়। এবারে এর ছালটা আমি ছাড়িয়ে নিয়ে চটকে নিয়ে চিনে বাদাম শুকনো কড়ায় নেড়ে নিচ্ছি। কড়ায় একটু সাদা তেল দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা যেমন বিরিয়ানির বেরেস্তা ভাজা হয় সেরকম সরু সরু করে পেঁয়াজ কুচনো আছে, আমি এটা ভেজে নেব। পেঁয়াজটা আমাদের বেরেস্তা মতো ভাজা হয়ে গেছে। এবারে এই অবস্থায় পেঁয়াজটা তুলে রাখবো, কারণ তুলে রাখার পরেও কিছুটা ক্যারি ওভার কুকিং পেঁয়াজের হবে। এখনই যদি এখানে 100% ভেজে নিই তাহলে পেঁয়াজটা বাজে হয়ে যাবে, এর মধ্যে মিষ্টি ভাবটা। 4 থেকে 5 কোয়া রসুন আমি ছেঁচে নিয়েছি, নিয়ে আমি এই তেলটার উপরে দিয়ে দিলাম। এতে আমি একটু সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি হাতের আন্দাজে 2 চামচ পরিমাণে আদা বাটা। আবার এটাকে নেড়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হওয়ার জন্য আদাটা আমরা অপেক্ষা করব। আদার কাঁচা গন্ধটা যাতে মরে যায় আমি সেজন্য অপেক্ষা করছি। এরপরে আমি এতে ঢেলে দিচ্ছি পটলের সেই ভেতর থেকে যে বীজ বাটা আর কাঁচা লঙ্কা বাটা আমরা করে রেখেছিলাম, সেটা আমরা এর ওপরে ঢেলে দিচ্ছি। পটলের যেটা আমি দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন, এটা অলমোস্ট অর্ধেক হয়ে গেছে, আরও হবে, এটা পুরো তেল ছেড়ে দেবে। আমরা আবার কিছুক্ষণ বাদে ফিরে আসছি। সমানে এটা এভাবে নাড়াতে হবে। মোটামুটি হয়ে গেছে। এবারে এতে আমি এই আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি। এবারে আমি এতে দেব নুন, হলুদ, ভেজে রাখা বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, এগুলো ছড়িয়ে দিলাম। যে চিংড়ি মাছটা আমাদের ভাজা ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা ভেজে নেব। এরপরে আমি এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো 1 চামচ, চিনি, জিরে শুকনো কড়ায় ভেজে নিয়ে এটা গুঁড়ো করা। পরে আমি এটাকে আরো ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি এতে যোগ করে দিচ্ছি যে পেঁয়াজটা বেরেস্তা ভেজে রেখেছিলাম সেটা। এটা দিয়ে বেশি আর ভাজবেন না। এবারে আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেছে আমাদের পটলের দোরমার পুর। এবারে আমি পুরটাকে একটু ঠান্ডা করে পটলের মধ্যে ভরব। পুরগুলোকে পটলের মধ্যে ভরতে আরম্ভ করছি। এত সুন্দর হোল করা আছে, খুব সহজেই পুরগুলো
ঢুকে যাচ্ছে। একটু ঠেলে দেবেন আঙুলে করে, ঠাসা ভরা বেশ পুর হলে ভালো লাগবে। মনে হচ্ছিল ভরে গেছে, কিন্তু আঙুলে করে ঠেলে দিতে আরও কিছুটা ব্ল্যাঙ্ক তৈরি হয়ে গেল। এখানে আমি ভালো করে ভরে দিলাম। এরকমভাবে ভরতে ভরতে আমি সবগুলো রাখবো। শেষকালে সিল করা একটা দেখিয়ে দিচ্ছি। এখান দিয়ে আমি ঢুকিয়ে এখান দিয়ে বার করে নিচ্ছি। এবারে আবার এখান দিয়ে ঢুকিয়ে এখান দিয়ে বার করে নিচ্ছি। দুটো হয়ে গেল। এবারে আর একটা, সেই তিনটে দিলেই মোটামুটি জিনিসটা ঠিক থাকবে। ফর সেফটি আর একটা দিয়ে দিচ্ছি। এইভাবে বাকি পটলগুলো আমি স্টিচ করে নেব। কড়াই আমি সর্ষের তেল 2 চামচ দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিলাম, গোটা জিরে ফোড়ন হিসেবে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, কমিয়ে দিচ্ছি গ্যাসটাকে। এবারে আমি 2খানা পেঁয়াজ বেটে নিয়েছি, এই পেঁয়াজ বাটাটা এর ওপরে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটা হলে ভাজতে একটু সময় লাগে। আমরা অপেক্ষা করছি তেলটা ওপরে যাতে উঠে আসে। তেলটা মোটামুটি ওপরে উঠে আসতে শুরু করেছে। এই অবস্থায় বাকি যে আদা বাটাটা আছে, এই আদা বাটাটা আমি হাতের আন্দাজে 3 চামচ পরিমাণে দিয়ে দিলাম। আবার আমি ভালো করে এটা নেড়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ছোট্ট ছোট্ট চামচের জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, এর মধ্যে টমেটো সস, দিয়ে দিচ্ছি নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, চিনি দিয়ে আমি এটা ভালো করে নেড়ে দিচ্ছি। মশলা ভাজা সুন্দর গন্ধ উঠেছে। আমি এর মধ্যে দিয়ে দেব কিশমিশ। মশলাটা আমাদের ভাজা ভাজা হয়ে রেডি হয়ে গেছে। ধার থেকে দেখুন তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে জল। জলটা আমরা ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। তারপরে পুর ভরা পটল এতে যোগ করব। ঝোল
ঝোলটা ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এইবারে এই যে স্টিচ করা পটল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা ব্যাচ ওয়াইজে এটা করছি। এবারে এটা মোটামুটি এই যে তেল ছেড়ে দিয়েছে, এবারে আমরা এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের পটলের দোরমা চিংড়ি মাছের পুর দিয়ে রেডি হয়ে গেছে। নিঃসন্দেহে খুবই সুন্দর সুস্বাদু একটি রেসিপি। এই অতীব সুস্বাদু পটলের দোরমা আমরা পরিবেশন করছি ভেজ ফ্রায়েড রাইস উইথ এক্সট্রা পনিরের সাথে। দুটো খুব সুন্দর কম্বো, দারুণ পারফেক্ট কম্বো, সেই হিসেবে কোনো সন্দেহ নেই। আর এই ভেজ ফ্রায়েড রাইস উইথ এক্সট্রা পনির এর রেসিপি আসছে খুব শীঘ্রই আপনাদের চ্যানেল, আমাদের চ্যানেল বং লাইফ ওয়েবসে। সুতরাং বন্ধুরা, স্টে কানেক্টেড উইথ আস অ্যান্ড ওয়েটিং ফর আওয়ার ভেজ ফ্রায়েড রাইস উইথ এক্সট্রা পনির।